গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল, আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, কাকে ছাড়া চলে না। কে সে? পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। একদিন সকাল সকাল গোপাল বাজারে গিয়েছিল। বাজার থেকে বাড়ি ফেরার পথে গোপাল একা একা বলছিল, আগে কেমন হাসি মুখে বাজার করতাম, আর এখন বেজার মুখ করে বাজার করতে যেতে হয়। গোপাল একা একা কথা বলতে বলতে একটা গাছের নিচ দিয়ে যাচ্ছিল, আর সেই গাছে ছিল দুইটা ভূত। লগা ভূত বলল, ডগা, ওই যে একজন আসে, চকচকে তেলের মতো মসৃণ মাথা, ওই লোকটাকে তুই চিনিস রে? ডগা ভূত বলল, হ্যাঁ তো চিনি তো, ওর নাম হলো গোপাল। লগা ভূত বলল, ওরে বাবা রে, ও তো খুব ভয়ঙ্কর রে। ডগা ভূত বলল, ধুর ধুর, মানুষ আবার নাকি ভয়ঙ্কর হয়, তুই না সত্যি হাসালি। লগা ভূত বলল, না রে ডগা না, তুই এখনো ভালো করে চিনিস না, তাই এইভাবে বলছিস। আমি একবার ওই গোপালকে ভয় দেখাতে গিয়েছিলাম, উল্টে আমাকেই চোখের জলে নাকের জলে করে দিয়েছিল জানিস। ডগা ভূত বলল, কীরকম বলতো? লগা ভূত তখন বলল, সেদিনের কথা আমি কোনো দিন ভুলবো না জানিস, আমার ভালো করেই মনে আছে। সেদিন ছিল অমাবস্যা, ঘুটঘুটে অন্ধকার। গোপাল ফিরছিল একটা ইলিশ মাছ নিয়ে। আমার তো খুব লোভ লেগেছিল ওই মাছটার উপর। মাছটা কি সুন্দর ছিল, তাই মনের আনন্দে বলতে লাগলাম আমি, ইলিশ মাছের গন্ধ পাচ্ছি, ইলিশ মাছের গন্ধ পাচ্ছি, কি মজা, ইলিশ মাছের গন্ধ পাচ্ছি, আমি ইলিশ মাছ খাবো। এদিকে গোপাল বলছিল, ওহ, আজকে গিন্নি যা খুশি হবে না, অনেক দিন বলছিল ইলিশ মাছ খাবে, তাই আজকে ইলিশ মাছটা নিয়েই আসলাম। এদিকে হঠাৎ করে লগা ভূত গাছের ডাল থেকে বসে লম্বা করে হাতটা বাড়িয়ে দিল। গোপাল লগা ভূতের হাতটা দেখে বলল, এ বাবা, ছি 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 ছি, কে রে কে, এত নোংরা হাত? তখন লগা ভূত বলল, আমি লগা ভূত, খুব ভয়ঙ্কর আমি, চুপচাপ ইলিশ মাছটা আমার হাতে দিয়ে এখান থেকে চলে যা। গোপাল বলল, খুব মজা না, আমার গিন্নি কতদিন ধরে ইলিশ মাছ খেতে চেয়েছে, তাই 2 মোহর দিয়ে আমি এই ইলিশ মাছটাকে নিয়ে আসলাম। আর কোথা থেকে কোন লগা ভূত এলো রে আমার মাছ খেতে? কত টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম কি তোকে দেওয়ার জন্য? হ্যাঁ? লগা ভূত বলল, আমি চাইছি আর তুই আমার সঙ্গে ঝগড়া করছিস? হ্যাঁ, তোমার তো সাহস কম নয়। গোপাল বলল, এই দেখো, ভূত টুতে আমার আবার ভয় নেই। হ্যাঁ, আমার মনে আজ খুব আনন্দ, বুঝলে? আজ আমার বিয়ের দিন, গিন্নির জন্য ইলিশ মাছ নিয়ে যাচ্ছি। এখন তুমি আমাকে মোটে চালাবে না বলে দিচ্ছি, আমাকে ছেড়ে নাও। আর তখনই লগা ভূত অনেকটা লম্বা হয়ে গোপালের সামনে এসে দাঁড়ালো। কিন্তু গোপাল তো একদমই ভয় পেল না। গোপাল মনে মনে বলছিল, এ তো হাড় জ্বালানি ভূত দেখছি, না কিছু একটা করতে হবে, এর থেকে মুক্তি পেতে হবে। তখন গোপাল লগা ভূতকে বলল, ওরে বাবা, তুমি এত লম্বা হতে পারো? লগা ভূত ভাবল, গোপাল আমাকে দেখে ভয় পেয়ে গেছে, তাই লগা ভূত বলল, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, এই বলে হাসতে থাকলো আর বলল, দাও দাও দাও, এবার আমাকে মাছটা দাও দেখে। তখন গোপাল বুদ্ধি করে লগা ভূতকে বলল, আমি তোমার হাতে মাছটা দিয়ে দিচ্ছি, তার আগে তুমি ছোট হয়ে যাও দেখি, একদম গুলির মতো, আর তারপর আমার হাতে এসে বসো দেখি, তারপর আমি তোমাকে মাছটা দিয়ে দেব। লগা ভূত গোপালের চালাকি বুঝতে না পেরে একদম ছোট হয়ে গুলির মতো হয়ে গোপালের হাতের তালায় এসে বসলো। আর তখনই গোপাল হাতটা মুঠো করলো।
লগাভূত তখন কান্না করছিল আর বলছিল, মুঠো খোলো, আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে ছেড়ে দাও। গোপাল বলল, আমি ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে, আমার শর্ত মানলে তবেই আমি তোমাকে ছাড়বো। লগাভূত বলল, আমি রাজি, তুমি বলো কি করতে হবে আমাকে। গোপাল বলল, এই গাছের মগডালে বসে মানুষের পেছনে লাগা চলবে না। যদি আর কোনো দিন কারো কাছে শুনি তোমার নামে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। লগাভূত বলল, না, মাথা খারাপ, তুমি শুধু আমাকে মুক্ত করে দাও। গোপাল বলল, না, এত সহজে তো তোমাকে আমি মুক্তি দেব না। যেই তুমি ছাড়া পাবে অমনি নিজের মূর্তি ধারণ করবে তুমি। লগাভূত বলল, না, গোপাল দাদা, না, তোমার পায়ে পড়ছি আমি, আমাকে ছেড়ে দাও। আমি ভূতের রাজা দিব্যি করে বলছি, তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব। গোপাল বলল, সত্যি বলছো তো? লগাভূত বলল, ভূতের রাজা দিব্যি করে মিথ্যে কথা বলা যায় না গোপাল দাদা। তারপর গোপাল ওই লগাভূতকে মুক্তি করে দিল। তো ফ্রেন্ড, এই গোপাল ভাঁড়ের ছোট্ট গল্পটা কীরকম লাগলো বলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টাটা।